বেশিরভাগ আমরা দেখতে পাই শিক্ষা প্রতিষ্ঠানগুলা দেখুন এক সাইড লইয়া থাকে, ওই দিন লইয়া থাকে না দুনিয়া লইয়া থাকে। কিন্তু আজকে এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান আমরা আইছি, এটা দিন দুনিয়া দুইটাত আছে, দুনিয়াও আছে আখেরাতও আছে। তো আজকে এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে আপনাদের বিস্তারিত হওয়ার আগে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানে যারা পড়াশোনা করে ছাত্ররা আছে তারা লগে একটু যোগাযোগ করাই চলেন। এক দুইজনে তো না পারার কথা, সবে পারো? আচ্ছা, উর্দু নাচতে পারো? উর্দু সারাই পারো? মারা ইলিশ তুমি বলছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও জিসকে লিয়ে মাহফিল কোনে সাজি হ্যায়, ফির দোস বনি জিসকে ওসিলে সে মিলি হ্যায়, ও হাশিম মা কি ও হাশিম মা কি মদনী উল আরবি হো মেরা নবি মেরা নবি মেরা নবি হো মেরা নবি মেরা নবি মেরা নবি হো মেরা নবি হ احمد ہے محمد ہے وہی ختم رسول ہے مخدوم مربی ہے وہی والی کل ہے اس پر ہی نظر اس پر ہی نظر سارے زمانے کی لگی ہے وہ میرا نبی میرا نبی میرا نبی ہے وہ میرا نبی میرا نبی میرا نبی ہے وہ میرا نبی ہے سوری بنگلہ غزل তুমি আসমানে তাকো প্রভু আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে তাকো প্রভু আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারে গোলাম গো অন্য কারো না, আমি তোমারে গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ইয়া খালিক ইয়া মালিক ইয়া রহমানুর রহিম, তোমারি রহম চালা বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতি কোণে জড়িয়ে রাখো গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। তোমার নাম কিটা? তুমি কোন ক্লাসে পড়ো? ফাইভ নি? তুমি? My name is Kaif Ahmed Chowdhury. My father name is Ibnadul Islam Chowdhury. I am reading is class 5. My hobby is football.
My name is Ghulam Rupan Lishkar. My father's name is Abdullah Shan Lishkar. I read in class 5. ঠিক আছে, খুব সুন্দর পড়াশোনা করো, মনোযোগ দিয়ে আবার আইমো তোমার সামনে আরো একটু দেখাতে। থ্যাংক ইউ, আমরা ক্লাসটা দেখা দাও। আসসালামু আলাইকুম। বালাস আমি তোর মাদ্রাসা পরিদর্শন হয় না। তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের নাম কিটা? আচ্ছা, তো এটা তোমাদের কেন আরবিক শিক্ষা দেওয়া হয় না? আর জেনারেল শিক্ষা দুটো আছে, তো আরবিতে লেকচার খেয়ে খেয়ে ভালো হয় কেন? আর তুলা মর মানে সবে ভালো মাশাল্লাহ। الحمد لله، الحمد لله الذي أمر الناس بالمعروف ونهاهم عن المنكر، وأصلي وأسلم على النبي الأكرم الذي أرشد الناس إلى الأمر بالمعروف والنهي عن المنكر. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر. وقال عليه الصلاة والسلام: لتأمرن بالمعروف ولتنهون عن المنكر، إلى آخر الحديث. رئيس الاحتفال الموقر، وأساتذة الإكرام، وإخواني في المدرسة، والزملاء في الدروس. إني أريد أن أخطب بين أيديكم خطبة عربية يسيرة وجيزة حول موضوع الأمر بالمعروف والنهي عن المنكر. فالالتماس منكم جميعا أن ترغبوا في السماع والعمل بالمعروف والزهادة في المنكرات. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. انجليزي باشا شو بيجوا نزانو ني مودا مودي মানে সবে লেকচার দিতে পারবাই না, এর মধ্যে একজন আসো লেকচার দেরা থেকে পারো হাত উঠাও সাই মাশাল্লাহ সবে জানো নি। আচ্ছা, তেমন তাই সারাতে ছোট জন বাসিলে না? ও তাই তাও। জাহাঙ্গীর আলম, and after the creator of everything in this universe. All peace and salvation be upon our Prophet Muhammad sallallahu alaihi wasallam, who had brought us from darkness into the brightness and guided us into the right way of life. Friends, today in this auspicious occasion, I would like to give a speech on the life story of our beloved Prophet Muhammad sallallahu alaihi wasallam. Prophet Muhammad sallallahu alaihi wasallam was born in Mecca in 571 AD. His father's name was Abdullah and his mother's name was Amina. Prophet Muhammad sallallahu alaihi wasallam was born after his father's death. His mother died when he was only 6 years old. After his mother's death, he was brought up by his grandfather Abdul Muttalib. After that, his uncle Abu Talib. From childhood, Prophet Muhammad sallallahu alaihi wasallam was serious thinking and think about very often about everything he saw around him. Prophet Muhammad sallallahu alaihi wasallam used to think about the evils on the society and was anxious to find out ways and means to remove them. Prophet Muhammad sallallahu alaihi wasallam used to go to a lonely cave in the mountain called Hira, where he used to thought about the sculpture of God. It is believed that one day, once in the month of Ramzan in 609 AD, Prophet Muhammad sallallahu alaihi wasallam was meditating in the cave. He heard a strange voice. The voice was from Angel Jibrail alaihi salatu wasallam, who was sent to him by God. Jibrail alaihi salatu wasallam whispered in the ears of the Prophet, "Read in the name of Allah, the Lord of the world, who had made man from the blood, the cloth of blood. Thank you for giving me an opportunity to speak something in front of you." Mashallah, খুব সুন্দর, ভালো লাগছে। তোমার জন্য মোলাকাত হইলে
পড়ো, মনোযোগ সহকারে পড়ো, ঠিক আছে? আইম আমরা মাঝে মাঝে দেখা করার। আপনার তো তানজিমুল উলুম ন্যাশনাল একাডেমি পরিদর্শন করলাম, আপনার তো ছাত্ররা লগে একটু গল্প গল্প করলাম, বেশ ভাল লাগছে। তার মধ্যে অনেক ট্যালেন্ট আছে, আমরা একটা ইন্টারভিউ লইছিলাম, তো খুব ভালোভাবে তারা এটা আমরা সামনে প্রদর্শন করছে। তো আপনারা যে পুরা স্টাফ এখন আসেন না, কিছু কম আসেন না? দুইজন কম, অন্য অসুবিধা আছে, রাত্রে কাজ থাকে, যার কারণে আসতে পারছি। আমরা মানে একটু খুশি হইলাম, মানে আপনারা যে এক একজনে আপনার তোর মানে পরিচয়টা তুলিয়া ধরতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এই তানজিমুল উলুম ন্যাশনাল একাডেমির অধ্যক্ষ হিসাবে কাজ করি দেয়ার। আমার নাম মোহাম্মদ জামিল আহমেদ। আমার শিক্ষাগত যোগ্যতা MM মাসা বোর্ড থেকে, আসাম স্টেট মাদ্রাসা বোর্ড থেকে MM এবং আসাম ইউনিভার্সিটি থেকে মাস্টার, এছাড়া মাস্টার টেট এবং হিন্দিতে বিশারদ, এই সমস্ত। আসসালামু আলাইকুম, আমার নাম ফুজাইল আহমেদ। আমি তানজিমুল উলুম ন্যাশনাল একাডেমির সায়েন্স টিচার। আমার কোয়ালিফিকেশন MSc DLED। আসসালামু আলাইকুম, আমার নাম সাজিদ আহমেদ। আমি তানজিমুল উলুম ন্যাশনাল একাডেমির অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আছি। আমি বাংলা সাহিত্য পড়াই, MM BA ইন বেঙ্গলি অনার্স পার্সুইং কোয়ালিফিকেশন। আমার নাম মঞ্জুরুল হক। তানজিমুল উলুম ন্যাশনাল একাডেমিতে আমি ম্যাথমেটিক্স পড়াই, আর কোয়ালিফিকেশন BSc DED পার্সুইং। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল হক। আমি এই তানজিমুল উলুম ন্যাশনাল একাডেমির হোস্টেল সুপারিনটেন্ডেন্ট হিসেবে আমি কাজ করতে আছি। আমার কোয়ালিফিকেশন মাদ্রাসা MM পাস এবং জেনারেল কোয়ালিফিকেশন হিসাবে MA ইন উর্দু আসাম ইউনিভার্সিটি এবং DLED এটেড MTED কোয়ালিফাইড হিসাবে আছি। আজকে তানজিমুল উলুম ন্যাশনাল একাডেমি পরিদর্শন করি, আমার অতটুকু ভাল লাগছে আর কি আপনার তোরে শেয়ার করি। আর আমি মনে মনে সিদ্ধান্ত নিছি, আমার একটা ছেলে আছে যে তার ওখানে ভর্তি করতাম, তো আমি আমার ছেলে ভর্তি করার সিদ্ধান্ত নিয়ে, তো ওখান থেকে আপনারা বুঝতে পারবো যে আমার কতটুকু ভাল লাগছে। বা এখানোর পরিচালনা কমিটি যারা আছেন, এরারও এই প্রচেষ্টায় অনেক উন্নত হয়েছে। আর ইয়ে যে এলাকা যেটা, এটাও কিন্তু শিক্ষকতার যুগ দিয়ে মানে দিক দিয়ে অনেক আগে। তো আজকে এখানে আমার খুব বেশি ভাল লাগছে, প্রত্যেকজন শিক্ষক খুব দক্ষতার সহিত ইয়ানো পড়াশোনা করাইতরা বা তারা ক্লাস নিতরা। আর ছাত্র যারা আছে এরাও মানে খুব বেশি অ্যাডভান্স হয়েছে খুব কম সময়ের ভিতরে। তো আপনারা যদি ছেলেমেয়েরে ইয়ানো দেওয়ার ইচ্ছা থাকে, আপনারা আইয়া যোগাযোগ করিয়া ইন আসেন, আপনার সেক্রেটারি প্রেসিডেন্ট সব আসেন, প্রিন্সিপাল সাহেব আসেন, যোগাযোগ করতে পারবা। তানজিমুল উলুম ন্যাশনাল একাডেমির আপনার তোর নিয়মাবলী যেগুলো আছে বা কোন সিস্টেমে আপনারা স্টুডেন্টে রাখেন, ওটা ব্যবহারে একটু বিস্তারিত হইলে গার্জেন্টগুলো জানে এবার। আলহামদুলিল্লাহ, প্রথমে আমি আমার স্টাফ তথা ম্যানেজিং কমিটির পক্ষ থেকে বরাক কণ্ঠর পরিবারে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আর আপনারা যে এত ব্যস্ততার মধ্যে দিয়েও যে আমাদের এই ইনস্টিটিউটে প্রতিষ্ঠানটি আপনারা পরিদর্শন হয়েছেন, সেই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর এবং আপনাদের এই যে বরাক কণ্ঠ যে সুন্দরভাবে পরিচালিত হয় এটা আমি কামনা করি। আপনারা প্রশ্ন করছেন যে আমাদের এই ইনস্টিটিউটটা কীরকম চলে, এইটার নিয়ম কানুন রুল রেগুলেশন কেমনে, আমি সামান্য আপনার সামনে তুলিয়া ধরমু। আর বিস্তারিত আমাদের এই যে প্রসপেক্টাস যেটা আছে, এটা আপনারা নিবাহ একটা প্রসপেক্টাসও সুন্দরভাবে বর্ণিত আছে। আমাদের এই যে তানজিমুল উলুম ন্যাশনাল একাডেমি যেটা, এটা সম্পূর্ণ একটা আবাসিক হোস্টেল সিস্টেম, এটা প্রতিষ্ঠান, এখানে ডেস্ক কলারের কোনো সুযোগ নাই। ডেস্ক কলারের কোনো সুযোগ নাই কারণ হচ্ছে, দেখুন বর্তমান যে স্টুডেন্টরা বেশিরভাগ প্রতিষ্ঠান থেকে যাওয়ার পরে খেলাধুলা মোবাইল নিয়ে ব্যস্ততার মধ্যে পড়ে যায় গিয়া এবং বেঘামায় সময় নষ্ট করে। তো আমরা স্টাফ তথা ম্যানেজিং কমিটি আর এলাকার জ্ঞানী গুণীজন লইয়া আমরা পরামর্শ করলাম, যদি এটা আমরা হোস্টেল সিস্টেম করি, আবাসিক সিস্টেম করি, তাহলে ছাত্ররে আমরা পূর্ণমাত্রায় তার রুটিন অনুযায়ী পরিচালনা করা যাইব। সেই সাপেক্ষে আমরা এটা হোস্টেল সিস্টেম করছি। এবং এই যে সিস্টেম যেটা, এটা ফুললি নবোদয় স্টাইল, যেটা নবোদয় জেলা মর্নিং ক্লাস হয়, আমাদের এখানে ওলা মর্নিং ক্লাস হয় এবং 10টার পর থাকলে 1টা পর্যন্ত ছাত্ররে খাওয়া দাওয়া গোসলর লাগিয়ে আমরা রেস্ট দিলাই, পরবর্তীতে আবার ক্লাস স্টার্ট হয় 7টা পর্যন্ত হয়, 7টার পর থাকি না খেলাধুলা হয়, আবার সন্ধ্যার পর থাকি না টিউটোরিয়াল ক্লাস হয়, আমাদের সিস্টেম অনুযায়ী স্যারক লাইন এবং তাদের শিক্ষা দেওয়া হয়। এবং এই যে আমাদের প্রতিষ্ঠান, এখানেও আপ টু আমরা ম্যাট্রিকুলেশন পর্যন্ত সিস্টেম করছি,
এর পরবর্তীতে যদি চায় সে উচ্চ শিক্ষার লাগি বহির স্থানও যাইতো তাও পারবো এবং সাথে আরেকটি কথাও হইয়া দিয়ার যে আমাদের এই যে প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানে মোটো যেটা হইল গিয়া এই মেন অবজেক্টিভ যেটা হইল গিয়া টুয়ার্ডস সাকসেস দিন অ্যান্ড দুনিয়া অর্থাৎ দিন এবং দুনিয়া দুইটারে সামনে রাখিয়া আমাদের এই প্রতিষ্ঠানটা আমরা চালাইয়ার যদি চায় আমাদের এখান থাকিয়া শেষ করার পরে যে হাই জেনারেল হায়ার এডুকেশনও যাইতো তা হইলে পারবো আর যদি ইচ্ছা প্রকাশ করে না আমি ভালো একজন মুফাসসির হইতাম ভালো একজন মুহাদ্দিস হইতাম ভালো একজন আলিম হইতাম তাও সুযোগ আছে আমরা পার্টলি আমরা কিছু সময় দিনই শিক্ষা যেগুলো আছে এগুলোর উপরেও আমরা মেহনত চালাই এবং বিশেষ করিয়া ছাত্রর মোরালিটির উপরে নৈতিকতার উপরেও আমরা একটু জোর দিই কারণ আজকে শিক্ষার অভাব নাই এখন শিক্ষা চতুর্দিকে ছড়াইয়া পড়ছে কিন্তু মোরালিটির অভাব আছে সেই সাপেক্ষে আমরা আমাদের স্টাফ সহ আমরা ছাত্ররে মোরালিটির উপরে একটু বেশি জোর দিয়ে দেওয়ার চেষ্টা করি এছাড়া আরও অনেক আমাদের এখানে ফিচার্স আছে যেগুলো এই স্বল্প সময়ে আপনাদের সম্পূর্ণ হওয়া সম্ভব নয় আমাদের এই প্রসপেক্টাসে সম্পূর্ণ বর্ণিত আছে আপনারা এক একটা নেকুয়া আপনারা পড়িবা আর সারার সাহায্য সহযোগিতা কামনা করিয়া যে সব সময় আপনারা আজকেও আইসেন খালি আজকে আইয়া শেষ নাই সব সময় আপনারা আমাদের এই প্রতিষ্ঠানও আইবা আমরা লগে যোগাযোগ করবা এলাকার মানুষেরও আমরা সাহায্য সহযোগিতা কামনা করিয়ার আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন না তাহলে আমরা এটা একা চালানি সম্ভব হইতো না সেই এই কথাগুলা হয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।